মরক্কোতে ভয়াবহ নারকীয় ভূমিকম্পের ঘটনায় হতাহতের সংখ্যা বেড়েই চলেছে। শক্তিশালী এ ভূমিকম্পে ২,০০০-এর বেশি মরদেহ উদ্ধার করা হয়েছে। আহত আরও প্রায় ২,৫০০ মানুষ। ধারণা করা হচ্ছে ভূমিকম্পে অ্যাটলাস পর্বতমালার তাফেঘাখতে গ্রামের অধিকাংশ মানুষই মারা গেছেন। ব্রিটিশ গণমাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়, মরক্কোর অ্যাটলাস পর্বতমালার তাফেঘাখতে গ্রামের প্রথম যে বাসিন্দার সাথে তাদের দেখা হয়, তিনি তাদের গ্রামের পরিস্থিতির একটা আনুমানিক ধারণা দিচ্ছিলেন। প্রতিবেদনে বলা হয়, গ্রামের ২০০ জন বাসিন্দার মধ্যে ৯০ জনের মৃত্যুর খবর সম্পর্কে নিশ্চিত হওয়া গেছে। আরও অনেকেই এখনও নিখোঁজ রয়েছেন। গ্রামের বাসিন্দা বলেন, এই গ্রামের সব মানুষ হয় হাসপাতালে আর না হয় মৃত। তারা সরে যাওয়ার সুযোগ পায়নি। তাদের হাতে নিজেদের বাঁচানোরও সময় ছিল না। তিনি আরও বলেন, তার চাচা এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে। তাকে সেখান থেকে বের করার কোনো সম্ভাবনাও নেই। গ্রামে কারো কাছে এই মাত্রার ধ্বংসস্তূপ খোঁড়ার যন্ত্রপাতি নেই। আরও ৩ দিন হয়ে গেলেও এখন পর্যন্ত বাইরে থেকে কোনো উদ্ধারকারী দলও পৌঁছায়নি সেখানে। প্রাণে বাঁচার জন্য সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা জানান। বলেন, এখন ক্ষতিগ্রস্ত এলাকায় দ্রুত সহায়তা জরুরি। সরকার সহায়তা পাঠাতে অনেক দেরি করে ফেলেছে বলেও মন্তব্য করেন তিনি। এ সময় ওই ভুক্তভোগী বলেন, মরক্কো সরকারের উচিত সব ধরনের আন্তর্জাতিক সহায়তা গ্রহণ করা, কিন্তু তিনি সন্দেহ পোষণ করেন যে নিজেদের অহংকারের কারণে হয়তো তারা সেই সহায়তা নেবেন না। গ্রামের আরেক প্রান্তে বেশ কিছু মানুষ একজন ব্যক্তিকে সমবেদনা জানাচ্ছেন। জানা যায়, ভূমিকম্পে ওই ব্যক্তির ৩ ছেলে ও স্ত্রী মারা গেছে। বালি পাথরের একটি স্তূপের দিকে নির্দেশ করে তিনি বলেছিলেন, আমাদের বাড়ি ছিল ওখানে। এক সময় তার বাড়ি থাকলেও এখন সেখানে কোনো বাড়ির চিহ্ন নেই। সব মাটির সাথে মিশে গেছে। মরক্কোর অ্যাটলাস পর্বতমালা অঞ্চলের একের পর এক গ্রামে ঠিক একই চিত্র এখন দেখা যাচ্ছে। iBTV USA, নিউ ইয়র্ক।